হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বিজয় আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে নিজের নাম দিয়ে প্রপার একটা রিংটোন তৈরি করবেন। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা কিন্তু আমাদের ফোনে নিজের নামের একটা রিংটোন সেট করতে চাই। তো নিজের নামের এই রিংটোনটা কিভাবে তৈরি করবেন সেটাই আমি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো কথা না বাড়িয়ে আমি আমার মূল ভিডিওতে চলে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাব। তো আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো কিভাবে নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করবেন সেটাই আমি দেখাচ্ছি। তো তার জন্য কিন্তু আমাদেরকে একটা ওয়েবসাইটে চলে যেতে হবে। তো ওয়েবসাইটে যাওয়ার জন্য কিন্তু আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। তো আপনারা আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো এই যে আমার গুগল ক্রোম, তো আমি গুগল ক্রোমে ক্লিক করছি। তো গুগল ক্রোমে আসার পর দেখতে পারবেন একটা সার্চ বক্স, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন FDMR। তো এই যে দেখতে পাচ্ছেন FDMR, এটা লিখে এখানে সার্চ দিবেন। তো সার্চ করলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে একটা ওয়েবসাইট চলে এসেছে, FDMR নেম রিংটোন। তো এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো এটা হচ্ছে এই ওয়েবসাইটের ইন্টারফেস। তো এখন কি করবেন, এই যে ফার্স্টে লেখা আছে দেখতে পাচ্ছেন ইনহ্যান্সড বাই গুগল। তো এখানে কিন্তু আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। তো মূলত যে নামে আপনারা রিংটোনটি বানাতে চাচ্ছেন, তো এখানে কিন্তু আপনারা যে কোনো নাম দিতে পারেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তো তার জন্য এই সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের নামটা দিয়ে দিবেন। তো আমি আমার নাম বিজয় দিয়ে দিচ্ছি। তো বিজয় লিখে দেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সার্চের মতো আইকন, তো এই সার্চ আইকনে ক্লিক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন বিজয় লিখে সার্চ করার পরপরই কিন্তু আমাদের রিংটোনগুলো চলে এসেছে। তো এখানে কি কি রিংটোন আছে সেটা কিন্তু উপরে লেখাই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু লেখা আছে বিজয় নেম রিংটোন। তারপরটাতে লেখা আছে কিন্তু বিজয় প্লিজ পিক আপ দ্য ফোন। তারপরে এই যে বিজয় ভাই প্লিজ পিক আপ দ্য ফোন। তারপরে বিজয় ইওর বাদার কলিং ইউ। তো আরো অনেক ধরনের চলে এসেছে, এই যে মিস্টার বিজয় প্লিজ পিক আপ দ্য ফোন। তো আপনারা যেটাই পছন্দ করেন না কেন সেটার উপর ক্লিক করবেন। তো আমি এই যে এটার উপর ক্লিক করছি, বিজয় প্লিজ পিক আপ দ্য ফোন। তো এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করলে কিন্তু এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো এখন কি করবেন, নিচে স্ক্রল করবেন। তো নিচে স্ক্রল করলে কিন্তু একটা ডাউনলোড অপশন দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, তো এই যে ডাউনলোডের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনাদের কাছে একটা অ্যাড শো হতে পারে। তো অ্যাডটা ক্রস বাটনে ক্লিক করে কেটে দিবেন। তো কেটে দিলেই কিন্তু আপনাদের রিংটোনটা এখানে আপনারা শুনতে পারবেন। তো আমি আবার রিংটোনটা প্লে করে আপনাদের দেখাচ্ছি যে আসলে রিংটোনটা কিরকম। তো এই যে প্লেতে ক্লিক করছি। প্লিজ পিক আপ দ্য ফোন। প্লিজ পিক আপ দ্য ফোন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি ভালোই কাজ করে। তো এখন এটা ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন 3 ডট, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ডাউনলোড অপশন, তো এই ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করার পর এখানে আপনাদের যদি কন্টিনিউ চায় তো কন্টিনিউ ক্লিক করে দিবেন। আর যদি না চায় তাহলে তো আপনাদের সরাসরি ডাউনলোড হয়ে যাবে। আর পারমিশন চাইলে তাও অ্যালাউ করে দিবেন। তো আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু খুব বেশি একটা এমবি না। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন কি করব, আমি আবার ফাইলসে চলে যাব যে আসলে এই ফাইলগুলো ডাউনলোড হয়েছে কিনা। তো আমি আবার ফাইলসে চলে যাচ্ছি। তো ফাইলসে যাওয়ার পরে যে ফার্স্টে ডাউনলোড অপশন, তো এখানে ক্লিক করবেন। আর আপনারা ইন্টারনাল স্টোরেজে গিয়ে সেখান থেকেও ডাউনলোড দেখতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি বিজয় ভাই প্লিজ পিক আপ দ্য ফোন এটা প্লে করে আপনাদের শোনাচ্ছি যে আসলে এটা কিরকম কাজ করে। তো তার জন্য এটাতে ক্লিক করছি। বিজয় ভাই প্লিজ পিক আপ দ্য ফোন। বিজয় ভাই প্লিজ পিক আপ দ্য ফোন। তো আপনারা কিন্তু শুনতেই পেলেন যে এটা কিন্তু মোটামুটি ভালোই কাজ করে। তো এখন এই রিংটোনটা সেট করবেন কিভাবে আপনাদের ফোনে। তো আপনাদের ফোনে সেট করার জন্য যে রিংটোনটা সেট করবেন সেই রিংটোনের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পারবেন উপরে একটা 3 ডট, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেট অ্যাজ রিংটোন, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে কিন্তু আমাদের রিংটোনটা সেট হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের নাম দিয়ে কিন্তু আপনাদের ফোনে রিংটোনটা সেভ করে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তাকে অসংখ্য ধন্যবাদ। তো খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।